কত খুন দিল নর লেখায় আছে ইতিহাসে, কত মাথা দিল চিঠির সিঁদুর লেখা নাই তার পাশে, কত মাথা দিল হৃদয় উপাড়ি, কত বন দিল সেবা, বীরের স্মৃতির স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা, কোন কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। সত্য কথা তাই না? ৭১ যুদ্ধ হয়েছিল, পুরুষ যুদ্ধে গিয়েছিল, হাজার মায়ের কোল শূন্য হয়েছিল, কত মায়ের ইজ্জতের ফলে এই বাংলার স্বাধীনতা অর্জিত। কি বাবা তাই না? ঠিক একটা উপাখ্যান শুনে এই নারী কি করতে পারে। বড় সোহাগ করে লক্ষিন্দারের বিয়ে দিয়ে ৭ সদকারের বেহুলা নামনি পুত্রবোধ ঘরে করল আনায়ন, রজনীর শেষ প্রহরে সেই সে প্রথম বাসর ঘরে লক্ষিন্দারের করেছিল সবচেয়ে দর্শন। মরাপতি কোলে নিয়ে বেহুলা কাঁদে মন দুঃখে, সেই করন্দন করিয়া শ্রবণ ৭ সদকার বলে মা কথা লাও, মরাকে আমার কাছে দাও, তোর ছাত্রা করতে হবে বিরক্ত। ওই কথা শুনে বেহুলা প্রমাদ গুণে বলেছিল তার ঠাই, সতীর আগে পতি যেতে কবু পারে না মায়া মরতে, আমার জীবনে ঘটে গেছে তাই আমি মনে করে বিবেচনা একে তো দেব না। ছাড়িনি আমার জীবনের আশ আমি করি প্রকাশ, তুমি একটি কলার মান্দাস তৈরি করে দাও। ভেলা তৈরি করে দিল আপনাদিগের জানা রহিল, বেহুলায় অশ্রু সজলে চোখকে সার করিয়া কলার ভেলায় অবেলাই ভাসিল বালা পুরস্রতা গাঙ্গর নদীর বক্ষে। মরাপতিকে আঁকড়ে ধরে বলিছে তার গোসাইয়ে, স্বামী তুমি আমার কথা রাখো, বাসরে তোমার প্রথম আবেদন করতে পারেনি সম্পূরণ, বাহুর আবেশ টনিতে তোমায় বুকে জড়িয়ে ধরেছি, বিদেহী আত্মার চোখে দেখো। ছোট ভগিনী যারা ছিল ডাক দিয়ে তারা বলিল দিদি তুই আমার কথা নিবি, চলতে পথে নদীর মাঝার ঘনালে সুশীবেন্ত অন্ধকার, বল দেখি আলো কোথায় পাবি। বেহুলা বলেছে অমল বল দেখি শুনে লই, তোদের হাতের ভাষণ দিন করি। বেহুলা বলেছে অমল যদি কোনদিন সন্ধ্যা লগনে তত হতভাগ্য দিদির কথা পড়ে মনে, আমার স্মরণে কচি হাতে দিন ভাসাইয়ে দিস, কলার ভেলায় ভেসে ভেসে অজানা কন্যির উদ্দেশ্যে পৃথিবীর যে প্রান্তে যাব খুলে বলি তোদের ছবি, তোদের সেই প্রান্তে বসে তোদের হাসার ভাতের ভাষার দিস পাবো। চলতে চলতে অবশেষে দিবা গিয়ে সন্ধ্যায় আসে, বিশ্বশিল্পী হাতে দিল তুলি, ওই পুরাবের দিগন্ত গায়ে বনবৈঠবী ঘন বীথিকায় এলায়েছে বেনি সন্ধ্যা, সারা দিবসের কৈকিলি মেলায় কাকলি কণ্ঠ নীরবে মেলায় সুরের অলকনন্দা, কোন খেয়ালের সফল সারাই চিত্রাপথের ছবি মুছে যায়, ধুয়ে যায় রূপাকান্ত দিগন্ত শেষে দক্ষিণা পবন শেখার বাঁশরি কলিয়া শ্রবণ হারাইছে গতি স্পন্দ। দিনের দীপালি উৎসব শেষে ফিরে যায় মিলনের আসে, নামিয়ে মিশির শান্তি ওই পুরাবে ফেলিয়ে চঞ্চল, ওই অম্বরে ডালে লালিত অঞ্চল ছায়ালোকে ফোটে কান্তি, বিশ্ব পাগল মিলনের সুখে আগমনী বাজে বনরানী রূপে মটমর মধুসন্দে। তখন দূর আকাশের দুটি তারা হয়ে যান দিশেহারা, নন্দী ভৃঙ্গি শৃঙ্গির মতো অতন্দ্র প্রহরায়, ঘুমান্ত কোন বিশ্বলয়ে রাত্রি যেন যাত্রা হয়ে কোন অসীম চলেছে দে কাহারি সারা। হঠাৎ পৈশাচী কট্টহাসি চতুর ভিড়তে উঠল ভাসি, ভূত প্রেত দরবাধি আসি বলিছে তুমি আমার কথা লও,
মরা তো আমাদের খাদ্য, আমরা সবাই খাইব, অদ্য মরা ছেড়ে দাও। বেহুলা বলেছে পাশে যদি স্বামী মারা গেছে, তথাপি এই অন্তিমের আশা ছাড়ি না। তোদের আমি করি মানা, আমার মুখের ধন কেড়ে নিস না। করে দিলে মুখে বলতি দিয়ে কাটাস। হঠাৎ পড়লো মনে বিদায় নেওয়ার কালে, ছোট ভগিনী বলে দিদি অকারণে কেন তুমি ভাবো, চলতে পথে নদীর বাজার শোনালে খুশি ভেত্ত অন্ধকার, তোমার স্মরণে কষি হাতে দ্বীপ ভাসাই দেব। বেহুলা বলেছে অবন তোদের হাতের ভাসানো দ্বীপ কই? একথা বলার সাথে সাথে বসে শোনেন জ্ঞানী সাথে বেহুলা সুন্দরী সে দেখে সহস্র আলোক বাতিকা, সহস্র তরঙ্গের মাঠে। আকাশ কন্যা যিনি তাক দিয়ে বললেন তিনি, অকারণে কেন তুমি দুঃখ করছো? তোমার অন্ধকার নিঃস্মরণে এই তো মম অঙ্গে জেলেছি লক্ষ্য তারার মাটি। বেহুলা চিন্তা করে চিত্তপাতে কেমনে পৌঁছাবে সাফল্যের মাঠে, এ খেলা তো পাওয়ার মাঝি নাই। অশ্রু ভেজা কপাল খানি মুসল না তাই অভাগিনী, চলেছে রাধার সুর বলছে। বেহুলার কান্না দেখে মকর বাহিনী গঙ্গে বলিছে ও মা, অকারণে কেন তুমি দুঃখ করো সতী? তোমার দু নয়নে ঝরিছে বন্যা, আজ থেকে তোমার নাম দিলাম সলিল কন্যা। দেখো নয়ন মেলে আমার কাঙুরের কষি কষি তরঙ্গে দোদুল দোলনে আনমনে, তোমাকে একদিন পৌঁছে দেবে সাফল্যের মাঠে। কথা বললেন ধীরে, বেহুলার ভেলা চলিছে উজান তীরে। মরাপতির কোলে শুয়ে বেহুলা সুন্দরী, মরমী কবি যিনি একথা বললেন তিনি, সে দেখো বিশ্বের নরনারী। জীবন সঙ্গিনী দেখেছ ঘরে ঘরে, মরণ সঙ্গিনী দেখেছ কোথাকারে। যদি মরণ সঙ্গিনী দেখিবারে চাও, সে দেখো নয়ন মেলে খরস্রোতা গাঙ্গের জলে মরণ সঙ্গিনী কেঁদে কেঁদে চলে যায়। আমাদের প্রতিটা ঘরে জীবন সঙ্গিনী আছে, বলতে পারো কারো ঘরে কি মরণ সঙ্গিনী আছে? বেলার পরে তাকিয়ে দেখো এ বিশ্বের নরনারী, সে মরণ সঙ্গিনী কেঁদে কেঁদে লক্ষিন্দারে কোলে করে ওই নৌকার পরে নিয়ে ভেলার পরে মরণ সঙ্গিনী চলে যায়। একবার দেখে যাও। মরমী কবি বলছে ও মা, জনম ভরে এই শাখাকে ধারণ করেছি, স্বামীর প্রথম পারস পাওয়ার তারে গিয়েছিলাম বাসর ঘরে, নৈশ শান্তি কামনার তারে। কাল শিল্পে দমশিয়েছে আমার পথে, আজকে তার মুক্তি নাই। জীবন সঙ্গিনীকে দেখে ঘরে দূর হতে দূরান্তরে চলেছি একা। যদি নিষ্ঠুর হয়ে যাও পৃথিবীর বুকে আর পক্ষ থাকবে না। এই তো দুনিয়ার খেলা, জগতের নারীত্ব বলে আর সতীত্ব থাকবে না গো। জীবন সঙ্গিনী দেখে যাও। ভাসতে ভাসতে অবশেষে নেতি ধূপানির ঘাটে আসে, নেতি ধূপানি কাপড় কাছে সকলের আসে যায়। তার কাছে এক পুত্র ছিল, যখন বিরক্ত করছিল গলা কেটে মারল সে। কাপড় কাঁচা বলে সাই বেহুলা সতী দেখতে পাই, কি যেন কি মন্ত্র বলে মরা ছেলের দেখে দিল প্রাণ। ওই দৃশ্য দেখে আঁকির আগে তার নিরাশ প্রাণের আশা গলার মান্দাস তীর সংলগ্ন করলো। গিয়ে নেতি ধূপানির পাশে গললগ্নি কিন্তু আসে বলেছি ও মা, কেন দেখলাম আমি নয়ন মেলে কি জানি কি মন্ত্র বলে বাসালে তোমার কলের ছেলে।
তোমার আরেক ছেলে আমার কোলে মরে যাচ্ছে সঞ্জয় কেডা সম্রাট যদি আমার কোলে জন্মাত তাহলে আমি বাঁচাতে পারতাম। আপনারা যা ডাকলি যখন মা বলে আমি বলি তোর স্থলে কথা নেবি আমার মধ্যে ইন্দ্রের সবাই বলি মন্ত্র বেউলা বলে তৎক্ষণাতে মায়ামত্ত নিবাসিনী অমরাই যেতে পারবো না জানি কোন কালে নেতি দোকানি বলে তোর স্বর্গে যাওয়াতে কোনো মাথা নাই তুই স্বর্গে যাবি আমার ছেলেকে অঞ্চল তলে মা তুই স্বর্গে যাবি আমার ছেলেদের অঞ্চল তলে তোর স্বর্গে যাওয়াতে কোনো বাধা নাই বেউলা যখন স্বর্গে গেল জানানো ভালো এক অদ্ভুত রঙ্গ বেউলার দুঃখ আঘাতে তাল নৃত্য সবই হলো ভঙ্গ ইন্দ্র বলে মাটলি কথা রাখো নর্তনে কীর্তনে আনন্দ হয় না কেন সবারটি একবার তল্লাশিয়ে দেখো খুঁজতে খুঁজতে অবশেষে বেহুলাকে পেয়ে বসে পুরান্দরের সম্মুখে এসে দিয়েছে ইন্দ্র বলে শুনো নারী আমি জানতে পারি আমরা বটিতে তোমার বেহুলা বলে জললক্ষ্মী কৃতবাসে বলে ইন্দ্রের পাশে আমার মুখ শুদ্ধ করে স্বামী আমার কাছে মরে শুকনো করে স্বামী আমার কাছে মরে এসেছি তোমার ক্ষমা করে আমার হারানো ধনকে ফিরাইয়ে দাও ইন্দ্র বলিছে তোমার স্বামীর থেকে ফিরিয়ে দিতে পারি প্রাণ সঠিক কথা ধরো তুমি যদি শোনাতে পারো আমাকে ভালো ইন্দ্র বলিছে বেহুলা বলিছে তুমি বোধহয় গান শুনতে খুবই ভালোবাসো তোমার কথায় মুক্তি পাই তোমার ঘটে বুদ্ধি নাই কারণে তুমি এই সত্য সিংহাসনে বসো কত বড় গালাগালি বেহুলা দিয়েছে ঢালি ইন্দ্র রাগ দিয়ে কয় আমায় মুক্তি নাই বলে কেন আমায় গালি দিলে দাও ইন্দ্র বলে বেহুলা বলে ভালো দেখি মোর গোসারি শেষ সতীর পতি যাই মরে সে কোন সুখের নাচে আর গান এখন কি আমার নাচিবার সময় এখন কি আমার গাহিবার সময় তথাপিও তোমাকে শোনাতে পারি ভালো ব্যথা মনে গান আমি বলি নিঃসন্দেহে আমার গানের শেষে স্বামীর দেহে ফিরিয়ে দিতে হবে প্রাণ ইন্দ্র দিলের স্বীকৃতি বেহুলার খুশি অত্যন্ত নর্তন কীর্তন প্রতিয়সী আরম্ভিল নর্তন কীর্তন সেই ব্যথার সুর রাশি ইথর তরঙ্গে হাসি দেখা দিল আসি হিমালয়ের পাদদেশে যেথায় বসেছিল জ্যোতি পাগলা পঞ্চানন শার্দুল চটমাচনে পাগলা মলবকে তপন মনে নিজেকে নিজে করতেছিল নিরি সুরের ঝঙ্ঘাতে ঝড়া দিয়ে জটা জাল দাঁড়াইল মহাকাল বাঘাম্বর দিগম্বর ত্রম্বক ত্রিলোচন হঠাৎ দেবী উমাবতী আকর্ষীয় শিবের গতি কোথায় চলেছ পাগলা ভোলা দিগম্বর কোথায় চলেছ পাগলা ভোলা দিগম্বর আপনারা জানেন এই কথা বৈদিক রুদ্র যার বিনাশের দেবতা যার জটা জুট অগ্নিশলাকার ন্যায় যার তাণ্ডব নৃত্য বিশ্ব কম্পিত গ্রহ তার ভয়ে ভয়ে কক্ষচিত পথে বিক্ষিপ্ত ভাবে ধাই পরনে যার পাগের খেলা সেই রুদ্রের নিঃশ্বাসের জ্বালা জগতের বুকে নাম পেয়েছে যার নেত্রের শাসনে মানবের চিত্ত ঠকানে অতনর তন পুড়ে হয় অবসান
যার মুখে উচ্চারিত মহাপ্রলয়ের গীতিকা বলি, যাকে বলেছে বিনাশের ঝঞ্ঝা, উল্লঙ্ঘনে মঞ্জরে প্রলয় ত্রিশূল করে করে লাফ দিয়ে পড়ে পথের পরে। হঠাৎ দেবী দাক্ষায়ণী আকর্ষণে শিবের পানি, কোথায় চলেছ পাগলা ভোলা দিগম্বরে। বলেছে দেবী আজকে আমার আর পাটা দিও না, আত্মার দিয়ে দেখো ভেবে দক্ষ যজ্ঞে তোমাকে হারিয়ে আমি যে ব্যথার শুনে গান গাই। আর সেই ব্যথার গীতি কোন অভাগার মুখে আমি শুনিবারে ভাই। দেবী আর পাটা দেবী আজ আমার পাট ছোড়ো লাগো দেবী, তোমার আনন্দরে বিরতি জানাই। হঠাৎ শিব ঠাকুর লাভ দিয়ে পড়িছে অমরাবতীর বুকে, বলিছে সতী কেমনে মারা গেল তোমার পতি, বলো দেখি আমার স্থান। সতী বলেছে তাই নৈশ শান্তি কামনার তরে, স্বামীর হস্ত ধরে যখন গিয়েছিলাম বাসর ঘরে, কাল সর্প এসে স্বামীর প্রাণ নিয়ে গেছে বলে। নিষ্ঠুর দেবতা তাকিয়ে দেখো, আজ মহারা রাস সবাই আমার নৃত্য করিছে দর্শন। এই নিষ্ঠুর দেবতারা আমার নৃত্য দেখেছে, কিন্তু আমার স্বামীর দেহে কেউ দিল না প্রাণ। শিব ঠাকুর বলেছে তাই কথা নিবি, তোর স্বামী অস্থি আমার কাছে দিবি। যখন স্বামী অস্থি হাতে করিল অর্পণ, সঞ্জীবনী মন্ত্র সুদর বলে, ওই 6 মাসে হাড়ের মধ্যে দানিল প্রাণ। নারী যদি ইচ্ছা করে তোমার মতো গৌর হরিকে বাঁচিয়ে রাখতে পারে, তাই প্রতিটা মায়ের প্রতি সবাই বলুন হরি হরি বল, হরি বল, হরি বল। আপনারা বুঝেছেন কি আপনার ক্রিয়া